কড়া রোদে এই গরু আর তার বাছুর সারাদিন মাঠে লাঙল দিয়ে চাষ করে এবং পরে টমেটোর চাষ করে। তারপর তারা টমেটোর গাছে পানি দেয়। সময় কেটে যায়, টমেটো বড় হতে থাকে। কিন্তু একদিন এক দুষ্টু বানর টমেটোর ক্ষেতে ঢুকে টমেটো খেতে শুরু করে এবং ফসল নষ্ট করতে থাকে। এটা দেখে গরু রেগে যায় এবং বানরের সঙ্গে লড়াই শুরু করে। তখন বানর গরুকে তলোয়ার দিয়ে মেরে ফেলে। এটা দেখে গরুর বাছুর কাঁদতে থাকে এবং পুলিশকে ফোন করে। কিছুক্ষণ পর পুলিশ আসে। গরুর বাছুর কাঁদতে কাঁদতে সব কথা বলে। পুলিশ বাছুরের কথা বিশ্বাস করে এবং বানরকে গ্রেপ্তার করে নিয়ে যায়। বন্ধুরা, এই গরুর বাছুরের জন্য একটাও লাইক দিলে না।